আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহিউদ্দিন। আমি 1978 সনে যখন ক্লাস নাইনে পড়ি, অর্থাৎ আজ থেকে 52 বছর আগে, আমি এই কবিতাটা মুখস্থ করি, 122 লাইন। এই কবিতাটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের কবর কবিতা। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছরে ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা পাড়ি ভরি, এত সোনা মোর সরাইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের অপদ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে রইতাম কত, এ কথা লইয়া ভাবিসাপ মরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখনো জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা আজে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু জানতলির গা। শাপলার হাটে তোর মজবেশি দু পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দের পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখিতে যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে, পদপানে চেয়া আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নিচ্ছুম নিরালায়। হাত জোর করি দোয়া মান দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরত জন্য গো ভেস্ত নছি ভয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়েছি পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে সারি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়াছি কত সুরা মুখ নাওয়াইয়া চোখের জলে। মাটিতে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাইয়ে বুক, আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা, অচ্ছি তুই কি করিব দাদু পরাজ্য মানে না। সেই ফলগুনে বাপ তোর আসি কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি করে থাকে থাকি। ঘরের মেঝুতে সবচেয়ে বিষয়ে কহিলাম বাঁচা সব, সেই শোয়া তার শেষ হবে তা কি জানিতে কেউ। ওদের কাফনে সাজাইয়ে তারে চলিলাম জবে বইয়ে, তুমি যে কহিলা বাজান মোর কোথা যাও দাদু লইয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াইয়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন রাত ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শূন্য মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গিয়ে পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার অবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবাইয়ে সকল গা। উদাসীনী সেই পল্লী মালার নয়নের জলে বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের সাজ। মরিবার কালে তোরে কাছে ডাকি কহিল বাজারে যাই, বড় বেতার হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার দাদুরে আমার লক্ষ্মী আমার ওরে,
কত ব্যথা মোহ আমি জানি বাঁচা ছাড়িয়া যাইতে তোরে কোটায় কোটায় দুইটি গণ্ড ভিজাই নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মনে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানি রে ঝুলাইয়া দিও পায় সেই সে মাথাল পশিয়া গলিয়া বিশেষে মাটির শোনে পরাণের ব্যথা মরণকে সাথে কেঁদে উঠে কোণে কোণে জোর মানিকেরা ঘুমাইয়া রয়েছে এইখানে তোর ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় মিটাইয়া পড়েছে ভাই জোনাকি পোকারাজ সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নকুর কত যেন বাসে ভালো হাজর করি দোয়া মাঙ্গাদু রহমান খোদা আয় হেস্ত নসিব করিও আজকে আমার বাপ মায় এইখানে তোর বুধির কবর পরির মতুর মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বুনিয়াদি ঘর নিয়ে এত আদরে বুধিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও নামার কথারে সসজে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো যার বাল্যকালে সে দুদিনের দলে নিয়ে যাই বলে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কথাই চামার চাহে কি ছাড়িয়া দিকে অনেক কহিয়া সেবার তাহারে এক শীতে সেই সোনামুখ মলিন হয়েছে সে তাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ত্র উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাইতো দিন কে জানি তো হায় তাহারও পরাণে বাজিবি মরণ বিন কি জানি বসানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে বনের ঘুঘুরা উহু হু করে কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বিন হাত জোর করি দোয়া মান দাদু আই খোদা দয়াময় আমার বুধির তরত যেন গো ভেস্ত নসিব হয় হেতায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার পেয়ে ছোট বয়সেই মায়ের হারিয়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়াছিল কি জানি তো কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে ছেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে বুকেতে তারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাজরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটাইয়া পথের পরে সেই সোনা মুখ গোল গাল হাত সকলই তেমনি আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধরো ধরো বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ না কো জাগিয়া উঠিবে দাদু আস্তে আস্তে খুলে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দুর্গুণের সন্ধান আমি সেই ঘন আমিরের রাগে অমনি করিয়া লুকাইয়া পড়িতে বড় সাত কাজ জাগে মজিদ হইতে আজার ভাটিছে বড় সুতরণ সুর মোর জীবনের রোজকিয়া মতে ভাবিতেছি কত দূর হাজ্য করি দোয়া মাদ্দা দু রহমান ভেস্ত নছি প্রিয় সকল মৃত্যু ব্যথিত প্রাণ